মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি বিরিয়ানি বানানোর জন্য, লবণ, সাদা তেল, তেজপাতা। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি আর এখানে মাংসের তরকারি করে নিয়েছি একটা হাঁড়ি। তরকারিটা আমি এখানে দিয়ে দেবো। এখানে মাংসগুলো নিয়ে নিয়েছি, আলুটা আলাদা করে তুলে রেখেছি, আর এখানে দেখো ভাতগুলো এবার আমি দিয়ে দেবো এর উপরে। ভাতগুলোকে ছড়িয়ে দেবো আস্তে আস্তে। ভাতটা এখানটায় দিয়ে দিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। এরপর পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এরপরে দিয়ে দিচ্ছি ফুড কালার অল্প করে, দিয়ে দিচ্ছি একটু কিশমিশ, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু। এরপরে দিয়ে দেবো 1 চামচ গোলাপ জল। এরপরে আবার ভাত, বেরেস্তা সাজানোর পরে আবার কাজু কিশমিশ, সম্পূর্ণ অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি ঘি। এরপর দিয়ে দিচ্ছি কেওড়া জল 1 চামচ, সামান্য একটু ফুড কালার। এরপর দিয়ে দিচ্ছি কটা পুদিনা পাতা। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মেন জিনিস, যেটা ছাড়া বিরিয়ানি পুরো অসম্পূর্ণ।